আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমরা আপনাদের দেখিয়েছি কিভাবে আপনারা মাংস আর পাউরুটি দিয়ে রোল তৈরি করতে পারেন। আজকে দেখাবো কিভাবে পাউরুটির থেকে যাওয়া বা বাদ দেওয়া লাল অংশ দিয়েও একটা ফাঁকিঝুঁকি নাস্তা তৈরি করতে পারেন। চলুন দেখি। আমরা এখানে প্রায় 10টা পাউরুটি সাইড নিয়ে নিয়েছি। ফ্রাই প্যানে তেল নিব 1 কাপের 4 ভাগের 1 ভাগ বা 60 গ্রাম। একটা ডিম ফেটে নিব আর এতে দিয়ে দিব 1 চিমটি লবণ। আপনারা চাইলে অল্প একটু চিনিও ব্যবহার করতে পারেন। লবণটা ভালোভাবে মিশিয়ে এবার পাউরুটি স্লাইডগুলো ডিমের মধ্যে দিয়ে চারপাশে মেখে নিব। দর্শক, আমরা আসলে এগুলো অপচয় না করে সামথিং নিউ ট্রাই করতে চেষ্টা করেছি, তো সেই চিন্তা থেকে আমাদের এই রেসিপিটার উদ্ভব। এই পর্যায়ে পাউরুটি স্লাইডগুলো একে একে তেলে দিয়ে দিব। পাউরুটি স্লাইডগুলো এপাশ ওপাশ করে চারপাশে 5-7 মিনিট ভেজে নিব। ব্যাস হয়ে গেল আমাদের নাস্তার রেসিপি, যার নাম দিয়েছি আমরা ফাঁকিঝুঁকি ব্রেড এজ। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে এবং এমন মজার মজার রেসিপি পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং ভবিষ্যতে আরও ভালো ভিডিও পেতে অবশ্যই আমাদের বেল আইকনটিতে ক্লিক করবেন। প্লিজ বেল আইকনটিতে ক্লিক করে দেবেন এক্ষুনি। আর ভালো থাকবেন, ভালো রাখবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।